ফ্রেন্ডস, আই এম কৃষ্ণা, ওয়েলকাম মাই ফেসবুক চ্যানেল। নমস্কার বন্ধুরা, যদি আপনারও 164B হয়ে থাকে অ্যাপাচি, যদি আপনারও এরকম প্রবলেম দেয়, এই ভিডিওটি আপনার জন্য। এটা হচ্ছে আমার পুরনো সকেটটি, যেটা একদম ক্ষয়ে গেছে। তো আমি আজকে এটা পরিবর্তন করব। 13 ঘাটের বহু কষ্টে পেয়েছি 13 ঘাটের একটি, এটাই আজকাল এখানে সেট করা হবে। আমার যেহেতু প্রথম সামনের ট্রেডটি নষ্ট হয়ে গেছিলো, সে কারণে আমি প্রথমে এটা পার্টটা চেঞ্জ করছি। মার্কেট এটা বেশি না, 70-80 টাকাতে আপনি যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন, সহজ সরল উপলব্ধ। চেঞ্জ করার পদ্ধতি: প্রথমে জায়গাটি ভালো করে পরিষ্কার করে তারপরে এই জায়গাটায় আপনার বাইক গ্রিস লাগিয়ে দেবেন। সেন ঠিকই আছে, টাইট নাই, টাইট নাই, ঠিক আছে।